नमस्कार बंधुरा एम ब्लग्से सकल के स्वागत जानाई। तो এই সময়ে এই মৌসুমে সবথেকে আমরা যে বেশি প্রবলেমে পড়ি সেটা হচ্ছে সাউন্ড প্রবলেম। তো এই সময়টাতে সবথেকে বেশি সাউন্ড প্রবলেম হয় এবং ভাইরাল ইনফেকশনও প্রচুর এই সময়টাতে হয়। তো তার থেকে বেশি সাউন্ড প্রবলেমে আমরা সব সময় পড়ে থাকি। আমরা প্রায় ফার্মেই দেখি বা শুনি যে সাউন্ড প্রবলেম হয়েছে। তো আমার পাখিটারও হালকা সাউন্ড প্রবলেম এসেছিলো। তো যাই হোক, আমি সাউন্ডের একটা মেডিসিন দিয়েছিলাম। তো সাউন্ড এখন কেটে গেছে। তো সেই ব্যাপারেই আজকে আপনাদের সাথে আলোচনা করব। আসলে এই সময় কেন সাউন্ড প্রবলেম বেশি হয়, এই সময় মৌসুমটা এমন ঠান্ডা গরম, প্রচুর ঠান্ডা গরম। দুপুর দিকে প্রচুর গরম, রাত্রে ঠান্ডা। তো এই ঠান্ডা গরম আবহাওয়ার জন্য সাউন্ড প্রবলেমটা চলে আসে। আপনি যেমনই মেনটেনেন্স করুন না কেন, কিন্তু এই সাউন্ড প্রবলেম আসবে কি। তো তার জন্য আমাদেরকে কিছু কিছু ম্যানেজমেন্ট করতে হয়। যেমন সাউন্ড প্রবলেমের জন্য মেডিসিন, সাউন্ডের মেডিসিন। তো সাউন্ডের আমার কোম্পানির মেডিসিন ছিল অ্যান্টিবায়োটিক। সেটা আমি চালিয়েছিলাম 3 দিন। 3 দিন চালানোর পর সাউন্ড একবারে চলে গেছে। তো আমি একটা ঘরোয়া পদ্ধতিতে বলবো, আপনারা সেটা ইউজ করতে পারেন। সেটা ইউজ করলে কোনো সাইড ইফেক্ট হবে না এবং আপনার ফার্মের সাউন্ড যে সেটা একবারে কেটে যাবে। তো সেটা হচ্ছে আদা এবং রসুন। আদা রসুন 1000 পাখিতে 50 গ্রাম আদা এবং 50 গ্রাম রসুন ভালো করে মিক্স করে, বেটে বা মিক্সারে মিক্স করে সেটাকে জলের সাথে খাইয়ে দেবেন। এবং শুধু রসুন 50 গ্রাম রসুন 10 লিটার জলে ভালো করে মিশ্রণ করে বা বেটে 10 লিটার জল দিয়ে পাখির গায়ের উপরে স্প্রে করে দেবেন। এইভাবে পরপর 3 দিন করতে থাকুন, দেখুন সাউন্ডটা কেটে যাবে। যদি এই ওয়েদারের জন্য, ঠান্ডা গরমের জন্য সাউন্ড এসে থাকে তাহলে, এবং যদি ইকোলাই হয়ে থাকে তাহলে কিন্তু এটাতে কাজ করবে না। ইকোলাই যদি হয়ে থাকে তো সেটা কিভাবে বুঝবেন, ইকোলাই যদি হয়ে থাকে তবুও সাউন্ড কিন্তু থাকে, খিচখিচ খিচখিচ করে, এবং ঠান্ডা লাগা হলেও খিচখিচ সাউন্ড থাকে। তো ইকোলাই সাউন্ড বুঝবেন কিভাবে, দেখবেন ইকোলাই যদি পাখির থাকে, আপনার ফার্মে যদি ইকোলাই এসে গেছে তাহলে দেখতে পাবেন পাখির পাগুলো সরু সরু হয়ে যাচ্ছে, পায়ের যে নালিগুলো আছে সেগুলো শুকিয়ে যাচ্ছে এবং পাখিটা সরু হয়ে যাবে এবং ঝাঁঝালো পালক হয়ে যাবে, প্রচুর পালক থাকবে। তাহলে বুঝতে পারবেন যে পাখির ইকোলাই আছে। এবং যদি মর্টালিটি হয় সেটা পোস্টমর্টম করে দেখলে যে মিটে আছে, মিটের উপরে তাই স্পট পড়ে যাবে। তো যদি ইকোলাই হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে তুতে আর ভিনিগার ইউজ করতে হবে। তো আমি তুতে ভিনিগার কিভাবে ইউজ করা হয় সেটার একটা ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেব এবং এই থাম্বনেলের ছবিটা ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এইভাবেই আমার ম্যানেজমেন্ট চলছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করি। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন আরও ফার্মার ভাইদের যেন সুবিধে হয়। তো আজকের ভিডিও এইখানেই শেষ করছি।